তো অনেক সিনিয়র টেকনিশিয়ানরা ট্রাই করছে, অনেক ভালো ওয়ার্কশপ বা প্রতিষ্ঠান থেকে আসছিল, তারা সকাল সন্ধ্যা কাজ করছে, বাট তারা ফেল করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, হাইব্রিড সলিউশন বিডির পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা আছি গাজীপুরে। সামনে যে গাড়িটা দেখতেছেন টয়োটা এক্সিও 2019 মডেলের হাইব্রিড গাড়ি। গাড়িটা নতুন, 2 মাস হয়েছে রেজিস্ট্রেশন করা হয়েছে, বাট আনফরচুনেটলি গাড়িটা স্টার্ট হচ্ছে না। লাস্ট 5-6 দিন যাবত গাড়িটা এই জায়গাটাতেই আছে। অনেক টেকনিশিয়ান ট্রাই করছে, বাট তারা ব্যর্থ হয়েছে। তো গাড়িতে যে সমস্যাটা হচ্ছে, যে গাড়িটাকে যখনই আমরা গাড়িটাকে স্টার্ট করার ট্রাই করি, দেখেন কি হয়। তো আমরা স্টার্ট করার ট্রাই করতেছি, দেখেন গাড়িতে কোনো রেসপন্স নাই। অর্থাৎ গাড়িতে যতবারই আমরা স্টার্ট করার জন্য ট্রাই করতেছি, গাড়িটা রেডি হচ্ছে না। তো অনেক সিনিয়র টেকনিশিয়ানরা ট্রাই করছে, অনেক ভালো ওয়ার্কশপ বা প্রতিষ্ঠান থেকে আসছিল, তারা সকাল সন্ধ্যা কাজ করছে, বাট তারা ফেল করছে। দেখি এখন আল্লাহর রহমতে আমি গাড়িটাকে স্টার্ট করতে পারি কিনা। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, গাড়িটাকে যখন আমরা স্ক্যান করতেছি, স্ক্যানে কিন্তু কোনো ডিটিসি কোড শো করতেছে না, এবং আমি আপনাদেরকে দেখাবো স্ক্যান করে যে কোনো ডিটিসি কোড আসতেছে কিনা। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন। এখন পর্যন্ত কিন্তু আমরা কোনো ডিটিসি কোড পাইনি। আমি কয়েকবার স্ক্যান করছি, স্ক্যানে ডিটিসি কোড আসে নাই। তো এটা কেন আসে নাই সেটা বলতেছি, বিকজ এই গাড়ির প্রথমে যে জিনিসটা হয়েছিল সেটা হলো 12 ভোল্টের ব্যাটারিটা বসে গিয়েছিল, বাট প্রপার ওয়েতে কাজ করা হয়নি। 12 ভোল্টের ব্যাটারি বসে গিয়েছে, এটা হেল্প দিলে অথবা চেঞ্জ করলে গাড়ি স্টার্ট হইতো, বাট সেটা না করে এই গাড়ির হাইব্রিড ব্যাটারি খোলা হয়েছে, বিভিন্ন হাইব্রিডের যে কন্ট্রোলার গুলো আছে সেগুলো খোলা হয়েছে, গাড়ির যে অন্যান্য যে কন্ট্রোলার গুলো আছে সেগুলো খোলা হয়েছে, ওয়ারিং এর মধ্যে নানান ধরনের কাটাছেঁড়া করা হয়েছে। তো সবকিছু মিলে গাড়িতে এত বেশি ধকল গেছে যে গাড়ির এখন পুরো যে ব্রেনটা বা যে গাড়ির সিস্টেমটা আছে, এই সিস্টেম থেকে এখন কোনো প্রবলেমটাই ডিটেক্ট করতে পারতেছে না, এবং এটাই হচ্ছে মূল সমস্যা। এখন এই আমাদেরকে স্টেপ বাই স্টেপ গাড়ির প্রত্যেকটা জিনিস চেক করে দেখতে হবে যে কেন গাড়িটা স্টার্ট হয় না। আমরা একটা জিনিস পাইছি, দেখেন খুবই অবাক হয়েছে আমি, খুবই ডেঞ্জারাস একটা জিনিস, যে ইমোবিলাইজারের যে ওয়ারিংটা আছে এখানে কাটাছিরা দেখলাম, এবং এই জিনিসটা দেখে আমার কাছে খুব অবাক লাগছে। জিপিএস এর জন্য লাইন করছে ঠিক আছে, এরপরেও যারা গাড়িটা স্টার্ট করার ট্রাই করছে তারা এমন বাজেভাবে ওয়ারিংটা কাটাকাটি করছে, যেটা গাড়ির জন্য খুবই মারাত্মক ক্ষতি হয়েছে। এবং এইখান থেকে আসলে গাড়িটা স্টার্ট করতে ফেল করে তারা বাইপাস লাইনের মাধ্যমে গাড়িটাকে স্টার্ট করতে চাইছে, যেটা আসলে মোটেও কাম্য নয়। সামান্য কয়টা টাকার জন্য, মজুরির জন্য এভাবে লাইন কাটবে, এটা আসলে আমার মাথায় ধরতেছে না। তো উচিত ছিল এটাকে প্রপার ওয়েতে কাজ করা, কারণ টয়টা যে ওয়ারিং করছে এই ওয়ারিংটা সঠিকভাবে করছে, এই জায়গায় কোনো ভুল নাই। এখন যে জিনিসটা হয়েছে সেটা হলো, গাড়ির যে ইঞ্জিন কন্ট্রোল ইউনিটটা আছে, ইঞ্জিন কন্ট্রোল ইউনিটের সাথে যে ইমোবিলাইজার আছে, ইমোবিলাইজারের কমিউনিকেশন হোল্ড হয়ে গেছে। অর্থাৎ ইমোবিলাইজার এবং ইঞ্জিন কন্ট্রোল ইউনিট দুইটাই মনে করতেছে গাড়িটা চুরি হয়েছে, অর্থাৎ এন্টি থিপ মোড যেটা আছে সেই জিনিসটা অ্যাক্টিভেট হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত আমরা এই জিনিসটাকে রিসেট না করব, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার গাড়িটা স্টার্ট হবে না। অর্থাৎ এই গাড়িটাতে এন্টি থিপ প্রযুক্তি আছে। সো আমরা গাড়ির সাথে যেই কন্ট্রোলারটা আছে, এই কন্ট্রোলারটাকে রিসেট করে দিয়েছি। তো এখন আল্লাহ নামে আমরা গাড়িটাকে স্টার্ট করব, যে দেখি গাড়িটি স্টার্ট হয় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আলহামদুলিল্লাহ গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেছে এক চান্সেই। যাক আলহামদুলিল্লাহ, মাগরিবের নামাজ পড়ে গাড়িটা ধরছি, ইনশাল্লাহ এশার নামাজের আগে গাড়িটা স্টার্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সম্মানিত করছে, আল্লাহ সফলতা দিছে। ভিডিও শেষ প্রান্তে চলে আসছে, যেটা আমি বলতেছি, যারা হাইব্রিড গাড়ি নিয়ে কাজ করেন এবং গাড়ির ওনার যারা আছে, তারা একটা বিষয়ে সতর্ক থাকবেন, গাড়ির ওয়ারিং যেন কাটাছেঁড়া না করা হয়। এবং যারা টেকনিশিয়ান ভাই আছে, দয়া করে গাড়ির ওয়ারিং কাটাছেঁড়া করবে না, এতে গাড়ির পরবর্তীতে বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে। তো দ্যাটস অল, আজকে এই পর্যন্তই। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই কামনায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।